আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ আম্মাবাদ। ইন্টারনেট মাদ্রাসার পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজ আমরা কাশি ভালো হওয়ার একটি আমল সম্পর্কে জানব। হযরত আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহি আলাইহির একটি পরীক্ষিত আমল, যে আমলটি আমরা করতে পারলে ইনশাআল্লাহ আমাদের কাশি ভালো হয়ে যাবে। আমলটি খুবই সহজ, শুধু একটু ইখলাসের নিয়াতে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আশা করে যদি আমরা আমলটি করতে পারি, তবে আমরা কাশি থেকে পরিত্রাণ পেতে পারবো ইনশাআল্লাহ। আমলটি হলো সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ সূরাটি ৪১ বার পড়ে পানিতে দম করে তা পান করব। এটা কাশি ভালো হওয়ার জন্য অনেক উপকারী একটি আমল। সূরা ইখলাস ৪১ বার শুদ্ধভাবে পড়ে পানিতে দম করে রোগীকে খাওয়াবো অথবা নিজেরা খাবো, তাহলে আমাদের কাশি নিরাময় হয়ে যাবে। কাশি থেকে পরিত্রাণ পাওয়ার একটি পরীক্ষিত আমল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনুল কারীমের ছোট ছোট আমলগুলি করে সুস্থ থাকার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।